হ্যালো বন্ধুরা, ওয়েলকাম জানিয়ে শুরু করছি তোমাদের নতুন আরেকটি ভিডিও। ওয়াও, দেখো বন্ধুরা, ঝুলে আছে দেয়ালে কতগুলো টয় ভেহিকেল। তারপরে এইদিকে ঝুলে আছে, দেখো, ওয়াও, অসাধারণভাবে ঝুলে আছে ভেহিকেলগুলো। তো আমি এইগুলো তোমাদেরকে এই বাস্কেটে কানেক্ট করে দেখাবো। কানেক্টিং বাস্কেট পেয়ে গেলাম। তো বন্ধুরা চলো, আমি প্রথমেই শুরু করবো এই রেসিং কার দিয়ে। ওয়াও, দেখো বন্ধুরা, এখানে রয়েছে একটি চমৎকার একটি রেসিং কার। কত সুন্দর কালার, দেখো বন্ধুরা, চিপ প্লাস্টিকের তৈরি একটি রেসিং টয় কার। এই কারটি আমি নিয়ে নেব কানেক্ট করে, তারপরে একটু সামনে যাব। ওয়াও, ওহো, দেখো বন্ধুরা, পেয়ে গেলাম একটি হেলিকপ্টার। চমৎকার চমৎকার, এই হেলিকপ্টারটি খুবই সুন্দর। দেখো বন্ধুরা, এটিকে আমি কানেক্ট করে নেব। তারপরে দেখো, এখানে রয়েছে একটি ডিজিটাল রিক্সা। ওয়াও, দেখো কি চমৎকার একটি রিক্সা পেয়ে গেলাম। ওয়াও, চমৎকারভাবে চলছে এটি। তো আমি এই রিক্সাটিও নিয়ে নিব, তারপরে একটু সামনে যাব। ওয়াও ওয়াও, দেখো বন্ধুরা, এখানে রয়েছে একটি মিক্সচার ট্রাক। ওয়াও, এই মিক্সচার ট্রাকটি আমি একটু চালিয়ে দেখব। দেখো বন্ধুরা, কত চমৎকার একটি মিক্সচার ট্রাক পেয়ে গেলাম আমরা। মিক্সচার ট্রাকটিতে রয়েছে 6টি চাকা। সিমেন্ট মিক্সচার ট্রাকটি আমি নিয়ে নিব, তারপরে দেখব। ওয়াও, দেখো, এখানে একটি টয় পাওয়া গেল, অ্যাম্বুলেন্স টয়। ওয়াও, চমৎকার চমৎকার, এই অ্যাম্বুলেন্স টয়টি খুবই সুন্দর। এই অ্যাম্বুলেন্স টয়টি আমি নিয়ে নিব। তারপরে এখানে আরো একটি পিস্তল দেখা যাচ্ছে। ওয়াও, দেখো বন্ধুরা, একটি গান পেয়ে গেলাম আমি, ঢিঞ্চা ঢিঞ্চা। ওয়াও, চমৎকার, এই গানটি আমি নিয়ে নিব। তারপরে একটু সামনের দিকে যাব। দেখো বন্ধুরা, এখানে রয়েছে একটি টয় দেখা যাচ্ছে। ওয়াও, চমৎকার চমৎকার, এই টয় ভেহিকেলটি অনেক সুন্দর। দেখো বন্ধুরা, একটি বাইসাইকেল। চমৎকার চমৎকার, এই বাইসাইকেলটি আমি নিয়ে নিব বাস্কেটে করে। তারপরে একটু সামনের দিকে যাব। ওয়াও, দেখো বন্ধুরা, এখানে, ওয়াও, চমৎকার। দেখো বন্ধুরা, একটি পুলিশ জিপ। চমৎকার, এই পুলিশ জিপটিকে আমি রেখে দিব। তারপরে এখানে একটি, দেখো, কিছু দূর যেতে না যেতে আরেকটি ভেহিকেল পেয়ে গেলাম। ওয়াও, অসাধারণ অসাধারণ একটি রোবট কার পেয়ে গেলাম। চমৎকার, এই রোবট কারটি আমি নিয়ে নিব। তারপরে একটু সামনে যাব। ওয়াও, দেখো বন্ধুরা, একটি আর্মি জিপ। এটি একটি টয় আর্মি জিপ। এই টয় আর্মি জিপটিকেও আমি পেয়ে গেলাম। ওয়াও, চমৎকার, অসাধারণ, এই আর্মি জিপটিকে আমি রেখে দিব। তারপরে দেখো বন্ধুরা, এখানে অনেকগুলো টয় ভেহিকেল ঝুলে আছে। এই সব টয় ভেহিকেলগুলোকে আমি তোমাদেরকে এক এক করে কালেক্ট করে নিব। দেখো, এখানে পেয়ে গেলাম একটি কার্টুন কার। ওয়াও, চমৎকার একটি কার্টুন কার বন্ধুরা, দেখো, কালারফুল, খুবই কালারফুল একটি কার্টুন কার। এটি আমি নিয়ে নেব। তারপরে দেখো, এখানে রয়েছে, ওয়াও, একটি বেকু পেয়ে গেলাম আমরা, একটি ট্রাক বেকু। ওয়াও, দেখো বন্ধুরা, কত সুন্দর, এই বেকুটিকে আমি নিয়ে নিব। তারপরে দেখো, ওয়াও, ওহো, আরও একটি ট্রাক পেয়ে গেলাম। এই ট্রাকটি অ্যানিমাল ট্রাক। দেখো, এই ট্রাকটি চমৎকার একটি ট্রাক। এই ট্রাকের ভিতরে রয়েছে একটি কাউ, রয়েছে 6টি চাকা। অসাধারণ অসাধারণ, এই ট্রাকটি আমি নিয়ে নিব। তারপরে একটু সামনে যাব। ওয়াও, দেখো বন্ধুরা, পুলিশ কার। ওয়াও, পুলিশ কারটি পড়ে গেল।
এই পুলিশ কারটি আমি নিতে না নিতে পড়ে গেল। পুলিশ কারটিতে রয়েছে 4 চাকা, আর পুলিশ কারটি দেখো চমৎকার একটি পুলিশ কার। এই কারটিকে আমি রেখে দেব। তারপরে ওয়াও দেখো বন্ধুরা, ডবল ডেকার বাস পেয়ে গেলাম। এই ডবল ডেকার বাসটি খুবই সুন্দর, চমৎকার একটি বাস। এই ডবল ডেকার বাস দেখো রয়েছে বিনটেনের স্টিকার লাগানো, তারপরে চমৎকার সব কিছু মিলে একটি প্লাস্টিকের তৈরি চমৎকার এই বাসটি রেখে দেব। তারপরে দেখো আর কি রয়েছে। ওয়াও দেখো বন্ধুরা, একটি রেসিং কার পেয়ে গেলাম। দেখো চমৎকার একটি রেসিং কার। ওয়াও অসাধারণ অসাধারণ এই রেসিং কারটিকে আমি নিয়ে নিব। তারপরে দেখো বন্ধুরা, এখানে পড়ে আছে একটি ওহো একটি ভেহিকেল পেলাম, টয় ভেহিকেল। এই ভেহিকেলটি হেলিকপ্টার, চমৎকার এই হেলিকপ্টারটি। দেখো এই হেলিকপ্টারটিকে আমি নিয়ে নিব। ওয়াও দেখো বন্ধুরা, একটু সামনে যেতে না যেতে একটি পুলিশ জিপ পেয়ে গেলাম। এই পুলিশ কারটি আমি নিয়ে নেব, চমৎকার এই পুলিশ কারটি। তারপরে দেখো ওয়াও, এখানে দেখো ঝুলে আছে একটি টারজান কার। টারজান কারটার একটি চাকা নেই, কিন্তু তারপর ও ঝুলে ছিল। এই দেখো টারজান কারটি আমি একটু চালিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, চাকা ছাড়া কত সুন্দরভাবে চলছে টারজান কারটি। তারপরে আরেকটি দেখো এখানে কি দেখা যাচ্ছে। ওয়াও এটি একটি ফায়ার সার্ভিস, চমৎকার একটি ফায়ার সার্ভিস পেয়ে গেলাম। দেখো বন্ধুরা, এই ফায়ার সার্ভিসটি কত সুন্দর স্পিডে চলছে। তো আমি এটিকে কানেক্ট করে নেব, তারপরে একটু সামনের দিকে যাব। ওয়াও দেখো দেখো বন্ধুরা, মাস্টার ট্রাক পেয়ে গেলাম। ওয়াও চমৎকার চমৎকার এই ট্রাকটি আমি নিয়ে নিব। তারপরে ওয়াও আরো একটি ট্রাক, অসাধারণ বন্ধুরা। দেখো এই ট্রাকটি আমি রেখে দেব। এই ট্রাকটি রাখতে না রাখতেই পেয়ে গেলাম আর একটি সুপার সুপার স্পিড কার পেয়ে গেলাম। ওয়াও দেখো বন্ধুরা, ছোট এই কারটি, অসাধারণ অসাধারণ কারটি আমি নিয়ে নিব। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটি ভিডিওতে।